এই যে গোস্ট স্মাইল সাউন্ড পুরো ফুলে দেওয়া আছে। এই যে সাউন্ড পুরো ফুল, এদিক থেকেও সাউন্ড পুরো বাড়ানো আছে। ওকে, তো মূল কাজ হইতেছে আমরা চাইতেছি, আমি দেখানো ট্রাই করি। এই যে লোকটা আমাদের সিসি ক্যামেরার ফুটেজটাতে দেখাবো। ক্যামেরার ফুটেজ এই যে এদিক থেকে একদম ক্লিয়ার দিয়ে দেখা যাবে। এই যে আমাদের মূল আকর্ষণ, এই যে ঘুমাইতেছে ভাই। ওকে, এই যে আমাদের জ্যাকি আমাদের পার্টনার, ক্রাইম পার্টনার। তো ও এই কাজটা করবো ভাই। আপনি খালি কী করবেন জানেন, এটাতে ক্লিক করবেন, এটা পজ করা আছে, খালি ওপেন করে দেবেন। হ্যাঁ আচ্ছা, এদিক থেকে ক্যামেরা থেকে রিয়াকশন আনি গেলে বুঝা ফেলিব। ছাড়েন, ঘুমটা ভেঙে গেছে। ছাড়েন না, মিউজিকটা ছাড়েন। এই আমাদের বাইরে একজন